মিম বলছি, হ্যালো শুনছো? আমি তোমার মিম বলছি, হ্যালো শুনছো? আমি তোমার মিম বলছি, হ্যালো শুনছো? আমি তোমার মিম বলছি। ভিউয়ার্স, আপনারা যে ভিডিওর প্রিভিউয়ে যে একটি রিংটোন দেখলেন, রিংটোনটি আমি মোবাইলের মাধ্যমে বানিয়েছি। তো আপনাদেরকে আমি সম্পূর্ণই দেখানোর চেষ্টা করব কিভাবে আপনারা এইরকম আরও অন্য রকমের রিংটোন বানিয়ে নিতে পারবেন। তো আপনারা এইরকম রিংটোন দেখে অনেকেই হিংসে করতে পারে। তো ভিউয়ার্স, আপনাদের এই ভিডিওতে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। তো আপনাদের কাছে একটি অনুরোধ, আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি বা আমার চ্যানেলের ভিডিও দেখেন এখনো সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল সিলেক্ট করে দিতে ভুলবেন না। ইতিমধ্যে আপনারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমরা এজন্য আমাদের দুটা উপাদান লাগবে। দুটা উপাদান হলো আমাদের দুটো অ্যাপ্লিকেশন। ইউটিউব থেকে আমাদেরকে দুটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নিতে হবে। আমি আপনাদেরকে প্রথমে দেখিয়ে দেব দুটো অ্যাপ্লিকেশনই। তো প্রথমে আমরা আমাদের যে আমাদের মোবাইলের যে প্লে স্টোর রয়েছে সেই প্লে স্টোরটি ওপেন করে দেব। দেওয়ার পরে জাস্ট সার্চ বারের উপরে আমরা টাইপ করে দেব বেস্ট MP3 এডিটর। সার্চ করে দেওয়ার পরে আমাদের মাঝে একটি অ্যাপ্লিকেশন চলে আসবে। সেই অ্যাপ্লিকেশনটি আমরা ইনস্টল করে নেব। তো আমার ইনস্টল করা আছে, এজন্য আমার এই জায়গায় ওপেন দেখাচ্ছে। আপনারা অবশ্যই বেস্ট MP3 এডিটর এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। তো তারপরে এবারে আমরা আবারও সার্চ বারে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে T2S এই অ্যাপ্লিকেশনটি সার্চ বারে টাইপ করে দেব। সার্চ বারে T2S সার্চ করে দেওয়ার সাথে সাথেই আমাদের মাঝে একটি অ্যাপ্লিকেশন চলে আসবে। এই অ্যাপ্লিকেশনটি আমি আগে থেকেই ইনস্টল করে রেখেছি সময় বাঁচানোর জন্য। তো আপনারাও ইনস্টল করে ওপেন করে নেবেন। তো আমি T2S এই অ্যাপ্লিকেশনটি সবার প্রথমে ওপেন করে নেব। T2S টেক্সট টু ভয়েস এই অ্যাপ্লিকেশনটি আমি ওপেন করে নিচ্ছি। ওপেন করে নেওয়ার পর আমাদের মাঝে একটি ইন্টারফেস শো করে দেবে। আমাদের কোনো সেটিংস এখানে অন করা লাগবে না, সব কিছু অটোমেটিকলি সেটিংস করা থাকবে। তো আপনারা যদি চান তো এই জায়গায় সেটিং অপশন দেখতে পাচ্ছেন একটি কিবোর্ডের উপরে, এই সেটিং অপশনটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনারা জাস্ট এই জায়গা থেকে আপনাদের যে স্পিচ ভয়েস রয়েছে সেই স্পিচ ভয়েস ফিমেল কণ্ঠে দিবেন নাকি মেল কণ্ঠে দেবেন সেটা সিলেক্ট করে নিতে পারেন। তো আমি এই জায়গায় বাংলা বেঙ্গলি সিলেক্ট করে রেখেছি, আপনারা যে কোনো ভাষার সিলেক্ট করে নিতে পারেন। তারপরে জাস্ট আপনারা যে স্পিচ রেটটি রয়েছে সেই স্পিচ রেটটি এখান থেকে কম বাড়া করে নিতে পারবেন যে কেমন কণ্ঠ দেবেন। তো আমি এগুলা আগে থেকেই ঠিক করে রেখেছি, আপনারাও একটু কাস্টমাইজ করে নেবেন। জাস্ট এবার একটু ব্যাকের উপরে ক্লিক করে দেব। তারপরে আপনারা যে ভয়েসটি দিয়ে রিংটোন বানাতে চান সেই ভয়েসটি এখানে টাইপ করে দেবেন বাংলাতে। তো আমি এ জায়গায় টাইপ করে দিয়েছি হ্যালো শুনছো। তো আপনারা যদি আমার এই ক্যাটাগরিটা ফলো করেন তাহলে অবশ্যই এরকমভাবে কিছুক্ষণ পর পর এন্টার প্রেস করে জাস্ট একটু স্পেস দিয়ে দেবেন। না তা না হলে আপনাদের এই শব্দটি ঠিক মতো বাজবে না। আপনাদের বাজিয়েও দেখতে পারবেন যে কিভাবে আপনাদের যে শব্দ রয়েছে সেটা বাজতেছে। তো আমি আপনাদেরকে এই জায়গায় জাস্ট বাজিয়ে শোনাবো। এজন্য আপনি সরাসরি যে একটি প্লে অপশন দেখতে পাচ্ছেন, গ্রিন আইকন চিহ্নিত প্লে অপশন, এই প্লে অপশনটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে একটি সাউন্ড হচ্ছে। আমি তোমার মিম বলছি, হ্যালো শুনছো? আমি তোমার মিম বলছি। তো আপনারা এই টাইপটি আগে দেখে নেবেন। দেখে নেওয়ার পরে আপনারা সরাসরি এটা টাইপ করে অ্যাপ্লাই করে নিতে পারেন। তো আপনারা যদি চান, আমি এটা আগে থেকে লিখে রেখেছি, এটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে কপি করে নেবেন। আমি ডেসক্রিপশন বক্সে অবশ্যই এগুলো দিয়ে রাখবো। আর যে দুটো অ্যাপ্লিকেশন আপনাদেরকে দেখালাম সেটাও আমি এই ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো এবারে আমরা যে আমাদের মোবাইল স্ক্রিন, সেই মোবাইল স্ক্রিনের উপরে তাকাবো। উপরে তাকালে দেখতে পাবো একটি 3 ডট লাইন্স, এই 3 ডট আইকনের উপরে আমরা একটি ক্লিক করে দেব। 3 ডট আইকনে ক্লিক করে দেওয়ার পরে আমাদের মাঝে আরও একটি অপশন দেখাবে 2 নম্বরে, সে এক্সপোর্ট অ্যাজ অডিও ফাইল। তো আপনারা এই এক্সপোর্ট অ্যাজ অডিও ফাইল এই অপশনটিতে ক্লিক দিয়ে রাখবেন। তো এই জায়গায় দেখতে পারবেন 3 নম্বরে একটি অপশন দেখাচ্ছে নিচে, ওয়েব ফরম্যাট নট রিকমেন্ডেড। এই অপশনটিতে জাস্ট একটি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে একটি নাম টাইপ করে দেবেন। তো এই জায়গায় দেখতে পাচ্ছেন যে আননেমড ওয়েব। তো আমি এই জায়গায় রিংটন দিয়ে লিখে রিংটন লিখে দেব। রিংটন লেখার পরে আমরা জাস্ট এই সেভ আইকনটিতে ক্লিক করে দেব। সেভ আইকনটিতে ক্লিক করে দেওয়ার পর আমাদের মাঝে 2 থেকে 5 সেকেন্ডের মতো সময় নিতে পারে, তারপর আমাদের মোবাইলে অটোমেটিক সেভ হয়ে যাবে। তো এই জায়গায় সেভ হয়ে গেছে, ওকেতে একটি ট্যাপ করে দিলাম। দেওয়ার পরে আমাদের যে আরেকটি অ্যাপ্লিকেশনের কথা বললাম সেই অ্যাপ্লিকেশনটিতে আমরা ওপেন করে দেব সরাসরি। অ্যাপ্লিকেশনটির নাম হলো বেস্ট MP3 এডিটর।
এই বেস্ট MP3 এডিটরটি অ্যাপ্লিকেশনটি ওপেন করে দেবো। তার আগে আপনাদেরকে আরও একটি কথা বলে রাখি, আমি 9-10টা মিউজিক আপনাদেরকে দিয়ে রাখবো, যে একটি মিউজিক শুনতে পেলেন আপনারা প্রথমেই, এরকম 9-10টি মিউজিকের লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেটা গুগল ড্রাইভ থেকে আপনারা নামিয়ে নেবেন। সেই মিউজিকগুলো নামিয়ে নেওয়ার পরে এই অ্যাপ্লিকেশনটিতে একটি ক্লিক করে দেবেন। অ্যাপ্লিকেশনটিতে ক্লিক করে দেওয়ার পরে আমাদের মাঝে একটি অ্যাড শো হতে পারে, তো আপনারা জাস্ট কিছু মনে না করে একটি ব্যাকে পেজ করে দেবেন। ব্যাকে পেজ করে দেওয়ার পরে আমাদের মাঝে অ্যাপ্লিকেশনটির মূল পেজ শো হবে। তো আপনারা এই জায়গায় দ্বিতীয় নাম্বারে একটি অপশন দেখতে পাচ্ছেন মিক্স, এই মিক্স অপশনটিতে একটি ক্লিক করে দেবেন। মিক্স অপশনটিতে একটি ক্লিক করে দেওয়ার পরে এই ক্রস চিহ্ন দিয়ে স্কিপ করে দিচ্ছি। আপনাদের মাঝে অ্যাড শো করতে পারে, এতে আপনারা বিরক্ত হবেন না। জাস্ট যে নামে আপনারা সেভ করেছিলেন এই অপশন নামটি আপনারা এই জায়গায় টাইপ করে দেবেন। রিংটোন নামে আমি সেভ করেছিলাম, এই রিংটোন দিয়ে সার্চ করে দিলাম, দেখি কি আসে। তো এই জায়গায় আমি যে দিয়েছিলাম রিংটোন ওয়েভ, সেই রিংটোন ওয়েভটি আমার এই জায়গায় এসেছে। সেই রিংটোন ওয়েভ থাকলো। 2 নাম্বারে আমি এবার আরেকটা সং এখানে অ্যাড করে দেব। তো আমি আপনাদেরকে বলেছিলাম যে বাঁশির সুর ফ্লুট রিংটনস, এই ফ্লুট রিংটনসই আপনারা সেট করে নেবেন। তো আমি এই 7 নাম্বার এই ফ্লুট রিংটনসটি সেট করে নেব। জাস্ট এরপরে একটি অপশন আমাদের কাছে দেখাবে নিচে, এই অপশনটিতে ক্লিক করে দেব। যে এই জায়গায় দেখতে পাচ্ছেন কাস্টমাইজেশন অপশন, এই কাস্টমাইজেশন অপশনটিতে একটি জাস্ট ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে আমাদের মাঝে চলে আসবে। তো এই জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এই জায়গায় কাস্টমাইজেশন সম্পূর্ণ হয়ে গেল। তো এই জায়গায় যে আমাদের বাঁশির সুর ফ্লুট রিংটনস, এটা একটু কমিয়ে দেবেন, আর আমাদের মূল রিংটনটি একটু ফুল সাউন্ডে বাড়িয়ে নেবেন, আর এটা একটু কমিয়ে নেবেন, তাহলে আপনাদের কাস্টমাইজেশনটি ঠিক হয়ে যাবে। তারপরে এবারে জাস্ট নিচে একটি দেখতে পারবেন, সর্বনিচে একটি অপশন, এই জায়গায় মিক্স অডিও, এই জায়গায় আপনারা ক্লিক করে দেবেন। নিচে ডান পাশে নিচে একটি অপশন মিক্স অডিও, এটাতে মিক্স অডিওতে একটি ক্লিক করে দিলেই আপনার কাছে একটি ডায়ালগ বক্স চলে আসবে। এই বক্সটির উপরে আপনারা এই জায়গায় একটি নাম লিখে দেবেন, রিংটনের নাম লিখে দিবেন। জাস্ট এই সেভ অপশনটিতে ক্লিক করে দেবেন। সেভ অপশনটিতে ক্লিক করে দেওয়ার পরে কিছু সময় অ্যাড ভিউ হওয়ার পরে আপনার এই অডিওটি এখন এক্সপোর্ট হবে। তো আপনাদের এই অডিওটি এক্সপোর্ট হওয়ার পরে আপনারা সেটা রিংটন হিসেবে সেট করে নিতে পারবেন। তো আপনাদেরকে আমি বাজিয়ে শোনাবো। আমার অডিওটি এক্সপোর্ট সম্পন্ন হয়ে গেল 97%। তো আমার এক্সপোর্ট কমপ্লিট হয়ে গেছে। তো এবারে আমি আপনাদেরকে বাজিয়ে শোনাবো। এই যে এই জায়গায় প্লে করে দিলাম, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি আপনাদেরকে পুরো প্রসেসটি দেখিয়ে দিলাম। তো এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক ও একটি কমেন্ট করতে ভুলবেন না। আর এই পরবর্তীতে আপনারা কী রকমের বা কোন ধরনের ভিডিও চান তা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দেবেন। তো আপনাদেরকে আমি আরও একটি কথা বলতে চাই, আমার এই ভিডিওগুলো সবগুলোই ইউটিউব চ্যানেল এবং এসআর টেক সাজেশনস পেজ, যে ফেসবুক পেজ রয়েছে সেটাতে আমি আপলোড দিচ্ছি। আপনারা কানেক্ট থাকলে সব কিছুই আপনারা উপভোগ করতে পারবেন। আমার এই চ্যানেলের যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণে স্ক্রিনে থাকা এই চ্যানেলের